আপনাদের অনেক আগ্রহের পর ফাইনালি এসেনশিয়াল অয়েলস যেগুলো হিউমিডিফায়ারের জন্য আমাদের স্টকে চলে আসছে। দেখেন এটা কিভাবে ইউজ করতে হয়। এই হচ্ছে এসেনশিয়াল অয়েলস, এভাবে থাকবে। ক্যাপটা জাস্ট আনক্যাপ করবেন। এই দেখেন এটা কিন্তু ইজিলি পড়বে। সো এটাকে আপনি যে কোনো হিউমিডিফায়ারে 1 থেকে 2-3 ফোঁটা যদি দিয়ে দেন, এটা যখন হিউমিডিফায়ারটা ওপেন হবে এটা বাতাসের সুন্দর একটা স্মেল অলওয়েজ রাখবে। সামনের শীতে কিন্তু আপনি অনেক ইউজ করবেন হিউমিডিফায়ার। সো এরকম এসেনশিয়াল অয়েলস আপনারা অনেকে চাচ্ছিলেন। দেখেন 6টা ফ্রেগরেন্স, এই 6টা হচ্ছে একটা প্যাকেজ। সিঙ্গেল সিঙ্গেল সেল করা পসিবল হবে না, আন্তরিকভাবে দুঃখিত। বাট আমি মনে করি 6টাই নেওয়া বেস্ট ডিল। আপনি এক এক দিন এক একটা ইউজ করতে পারবেন। সো আপনার মুড কিন্তু মানে বোরিং ফিল করবেই না। আর এগুলো কিন্তু খুবই ভালো, বাতাসে আর্দ্রতা যেমন ঠিক থাকবে, স্মেলও রাখবে, একটা সুন্দর প্রাণবন্ত বাতাস থাকবে এই শীতে। সো সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে আপনি হোম ডেলিভারি নিতে পারবেন। 6টা সেট যে কোনো প্রান্তে আপনি নিয়ে যেতে পারেন।